হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো তোমাদের এই টেবিল ফ্যানের শ্যাপ বুশ কীভাবে চেঞ্জ করতে হয়। তার আগে দেখে নাও বন্ধুরা, এই টেবিল ফ্যানের শ্যাপ বুশের ডিস্টার্ব হলে বা সমস্যা হলে কী হয়। এই দেখো বন্ধুরা, টেবিল ফ্যানের শ্যাপ বুশের ডিস্টার্ব হলে বা খারাপ হয়ে গেলে এক আওয়াজ হবে এবং আস্তে আস্তে ফ্যানটা বন্ধ হয়ে যাবে। আস্তে আস্তে ফ্যানটা বন্ধ হয়ে যাবে এবং স্পিডটা খুবই কম হবে, আর এরকম ঘটাং ঘটাং করে আওয়াজ হবে। আওয়াজটা আস্তে আস্তে বেড়ে যায় বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আওয়াজ হচ্ছে। তো ঠিক আছে, খোলা যাক, ফ্যানটা খুলে শ্যাপ বুশটাকে চেঞ্জ করে দেখা যাক। তো আমি প্রথমে নাটগুলো খুলে নেব বন্ধুরা। এই দেখো বন্ধুরা, খুলেছে। পুরো বডি খুলবো, মোটরটা পুরোটাই খুলতে হবে। বন্ধুরা, খোলার সময় নাটগুলো খেয়াল রাখবে কোন নাটটা কোন দিকে লাগানো ছিল, তা নাহলে কিন্তু সমস্যা হবে। দেখো বন্ধুরা, খোলা হয়ে গিয়েছে। এ দেখা হচ্ছে কয়েল। কয়েল আমাদের ঠিক আছে। আমাদের ডিস্টার্ব হচ্ছে বন্ধুরা, এই হচ্ছে শ্যাপ। এই দেখো, এই হচ্ছে শ্যাপ। এই শ্যাপ খেয়ে গিয়েছে। দেখো, এই দেখো বন্ধুরা, শ্যাপ খেয়ে গিয়েছে। ঠিক আছে বন্ধুরা, শ্যাপ খেয়ে গিয়েছে, এর জন্য আওয়াজ হচ্ছে। আর এই হচ্ছে বুশ। এই বুশটাও বন্ধুরা পাল্টাতে হবে। এই দেখো, এই বুশটাও চেঞ্জ করতে হবে। তো আমি সব বুশ দুটোই চেঞ্জ করব। তো দেখো বন্ধুরা, ভিডিওটা। তো বন্ধুরা, শ্যাপটা বের করার সময় একটু ঘা দিতে হবে, তা নাহলে বেরোবে না। দেখো বন্ধুরা, এই শ্যাপ বেরিয়ে গেছে। এটার বলে চায়না শ্যাপ বন্ধুরা। এই চায়না শ্যাপই লাগাতে হবে, অন্য শ্যাপ এর থেকে কাটবে না। আমি এতে চায়না শ্যাপই লাগাবো। দেখো বন্ধুরা, নতুন শ্যাপ আর এই যে বুশ, নতুন দুটো বুশ এনেছি আমি। তো প্রথমে আমি এই শ্যাপটা লাগিয়ে নেবো এতে। এই দেখো বন্ধুরা, খুব ইজিলি ঢুকে গেল। সবসময় বন্ধুরা ইজিলি ঢোকে না, এখন ঢুকে গেল। এরকম সেটিং হয়ে গেছে। তো আমি এবার বুশ দুটো চেঞ্জ করব।
বুশ দুটো চেঞ্জ করতে হলে বন্ধুরা এই নাট 3টে খুলতে হবে। দেখো এই যে নাট 3টে খুললে এই বুশ বেরিয়ে গেল। তো বন্ধুরা আমি নতুন বুশ লাগিয়ে দেবো। নতুন বুশ বন্ধুরা সবসময় একটা জিনিস খেয়াল রাখবে, এখানে যে পাউচটা থাকে এই পাউচটা মোবিলে একটু ভিজিয়ে দিতে হবে, তাহলে সাব বুশটা খারাপ কম হয়। আর যদি এটা শুকিয়ে যায় তাহলে সাব বুশটা ডিস্টার্ব বেশি হয়। তো আমি মোবাইল দিয়ে ওটা ভিজিয়ে দেবো। এরকম এই পাউচের উপর মোবাইল দিলেই টেনে নিচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তো মোবাইল দিয়ে ভিজিয়ে দিয়েছি। তো দুটো বুশই আমি চেঞ্জ করে দেবো, দিয়ে ভালো করে টাইট করে দেবো বন্ধুরা। হয়ে গেছে একটা বুশ পাল্টানো বন্ধুরা। আবার একটা আছে এই যে এটা বুশটা আমি চেঞ্জ করব। এরও 3টে নাট আছে, 3টে নাটটা আমি খুলে নেবো। এই নাট খুলে নিলাম বন্ধুরা। এ দেখো বুশ বেরিয়ে গেছে। এই নতুন বুশ আমি লাগিয়ে দেবো, দিয়ে এই পাউচটারে আবার মোবাইল দিয়ে ভিজিয়ে দেবো। দিয়ে আবার নাট লাগিয়ে দেবো। দেখো বন্ধুরা হয়ে গেছে দুটো বুশ পাল্টানো, শ্যাপ পাল্টানো। এবার এর মধ্যে যে ওয়াশার থাকে ওয়াশারগুলো আমি ঢুকিয়ে নেবো। দেখো বন্ধুরা ওয়াশারগুলো অবশ্যই ঢুকিয়ে নেবে। দিয়ে আমি কয়েলটাকে আমি সেট করে নেবো। যে ওটারটা ঢুকিয়ে নেবো বন্ধুরা। ঢোকানো হয়ে গেছে ওটা আমি সেট করবো। তো বন্ধুরা চলো দেখা যাক। দেখো বন্ধুরা জাম হয়ে গেছে, যার জন্য একটু ঘা দিতে হবে, ঘা দিলে জামটা কেটে দেবে আবার।
দেখো বন্ধুরা ভীষণ জাম হয়ে আছে, তাই একটু ঘা দিতে হবে। এই দেখো বন্ধুরা জাম কেটে গিয়েছে, ঠিক আছে, দেখেছো বন্ধুরা জাম কেটে গেছে। একটু ঘা না দিলে জাম কাটে না। আমি প্রথমে টাইট দিয়ে দিয়েছি বন্ধুরা, এই দেখো পুরো জাম কেটে গিয়েছে। চলো দেখা যাক চালিয়ে কোনো আওয়াজ হচ্ছে কিনা ফ্যানে। এই দেখো বন্ধুরা ফ্যান চলছে কিন্তু কোনো আওয়াজ হচ্ছে না ফ্যানে, দেখেছো বন্ধুরা, এই দেখো ফ্যান চলছে। আগে খট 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 আওয়াজ হচ্ছিল বন্ধুরা, এখন আর কোনো আওয়াজ নেই। দেখো সব পাল্টানো হয়ে গেছে, আর কোনো ফ্যানে আওয়াজ নেই, দেখেছো বন্ধুরা। তো আমি চারটে নাটি বন্ধুরা টাইট দিয়ে দেবো। নাটি বন্ধুরা টাইট দিতে হবে ভালো করে। টাইট দিয়ে দিয়েছি বন্ধুরা প্রত্যেকটা নাট। এই কানেক্টারটা নাট লাগিয়ে দিতে হবে বন্ধুরা। দেখো ফ্যান ঠিক হয়ে গেছে বন্ধুরা, আর আওয়াজ নেই কোনো বন্ধুরা, দেখেছো। তো বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখো, না কেটে না স্কিপ করে পুরো ভিডিওটাকে দেখো, এবং ভালো লাগলে অবশ্যই করে লাইক করো, শেয়ার করে দিও, এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, যাতে ভবিষ্যতে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনতে পারি এবং তোমরা সহজে সেই ভিডিওগুলো দেখতে পারো। তো বন্ধুরা বাই বাই।